হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বিশ্বের সবচেয়ে সেরা রিংটোন নিয়ে চলে আসলাম আজকের এই টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে আমরা দেখাবো বিশ্বের সেরা সেরা রিংটোন, এবং সেই রিংটোনগুলো যে কেউ শুনলে অবাক হয়ে যাবে। আর সেই রিংটোন যদি আপনি আপনার মোবাইলে সেট করেন তাহলে তো সেটার বিষয়টাই অন্যরকম। আজকের যে রিংটোনগুলো থাকবে সেই রিংটোনগুলো থাকবে বাঁশির সুরের রিংটোন। বাঁশির সুর কারে না শুনতে ভালো লাগে, আর সেই বাঁশির সুরের রিংটোনগুলো অ্যামাজিন রিংটোন, যে রিংটোনগুলো যে কেউর মন আকর্ষিত করবে। আর আপনি যদি আপনার মোবাইল ফোনে সেই রিংটোন ইউজ করেন তাহলে কিন্তু সেই রিংটোন যে কেউ শুনে হা করে তাকিয়ে থাকবে এবং আপনাকে বলতে বাধ্য হবে যে এই রিংটোন আপনি কোথায় পেলেন। বিশ্বের সেরা সেরা রিংটোন যদি আপনি পেতে চান বাঁশির সুরের, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন ashik360 আর আপনাদের সাথে আছে আমি আশিক। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, সিম্পলি ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে জাস্ট ক্লিক করে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করবেন, যাতে করে একটি ভিডিও আপনার মিস না হয়ে যায়। আর অলরেডি যদি আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এজন্য সিম্পলি আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটা প্লে স্টোরেই পাবেন। অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন সেটা ভিডিওর শেষে বলে দেবো। এখন দেখিয়ে দিচ্ছি অ্যাপসটির কাজ। বন্ধুরা, অ্যাপসটি ওপেন হওয়ার সাথে সাথে আপনারা সুন্দর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এবং এখানে কয়েকটি পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো দিয়ে দিবেন। দেন এখানে আপনি বাঁশির সুরের সুন্দর রিংটোন যদি শুনতে চান, বিশ্বের সেরা বাঁশির সুরের রিংটোন, তাহলে এই বাঁশির সুরের অর্থাৎ এই বাঁশির অপশনটির মধ্যে লোগোটির মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। আমরা বাঁশির লোগোটির মধ্যে ক্লিক করে দিলাম। এখন এখানে হিউজ পরিমাণ রিংটোন দেখতে পাচ্ছেন, যেগুলো চমৎকার বিশ্বের সেরা রিংটোন, এবং এই রিংটোনগুলো যে কের মন কাড়বে। এই রিংটোনগুলো অবশ্যই আপনি আপনার মোবাইলে সেট করলে সেটা ব্যাপারটা অনেক দারুণ হয়ে দাঁড়াবে। আপনি যে কোনো রিংটোন শোনার জন্য এই প্লে অপশনে ক্লিক করবেন। আমি জাস্ট একটা শোনাচ্ছি। আরেকটি প্লে করি। আপনারা শুনতেই পেলেন অসম্ভব সুন্দর সুন্দর রিংটোন। আমি বেশিক্ষণ বাজাতে পারলাম না, কারণ ইউটিউবের রুলসের মধ্যে সেটা পড়ে না। সেজন্য আমি জাস্ট অল্প কয়েক সেকেন্ড করে বাজিয়ে শুনিয়েছি। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করার পর এই মিউজিকগুলো শুনবেন, যেটা আপনার ভালো লাগে সেটাই করে ফেলতে পারবেন আপনার রিংটোন হিসাবে। রিংটোন হিসাবে ইউজ করার জন্য যেটা আপনার ভালো লাগে সেটার পাশে দেখতে পারবেন থ্রি ডট অপশনে ক্লিক করলে আপনারা এখানে বেশ কিছু ফিচার পেয়ে যাবেন। এই রিংটোনটা আপনারা কোথায় ব্যবহার করবেন? রিংটোন হিসেবে ব্যবহার করতে পারবেন, অ্যালার্ম হিসাবে, নোটিফিকেশন হিসাবে, কন্ট্যাক্টকে আলাদা আলাদাভাবে আপনারা এটা ফিচারটা শেষ করতে পারবেন এবং এটা শেয়ার করতে পারবেন। অসম্ভব সুন্দর এই ফিচারগুলো আপনারা কেউ মিস করবেন না। আপনি যদি রিংটোন হিসেবে সেট করতে চান তাহলে রিংটোনে সেট করলে এটা সেট হয়ে যাবে। এখন দেখে যাচ্ছি এই অ্যাপসটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড করার জন্য সিম্পলি আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর যদি আপনারা এই লেখাটা লেখেন জাস্ট ফ্লোয়েট রিংটোন, তাহলে আপনার কাছে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। FLUTE ফ্লোয়েট রিংটোন লিখলেই অ্যাট ফার্স্ট এই অ্যাপসটি চলে আসবে। দেন এখান থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, দেন ওপেন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগেই থাকে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটন জাস্ট ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই অন করবেন, যাতে করে একটি ভিডিও আপনার মিস না হয়ে যায়। আজ এখানে রাখছি, দেখা হবে নতুন কোনো আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।